হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে ভ্যাঙ্কুভারে প্রায় লাস্ট 2-3 বছর বা তার আরও বেশি সময়ের মধ্যে সবচাইতে বেশি স্নোফল হয়েছে। প্রায় 10 to 20 সেন্টিমিটার স্নো বাইরে জমা এক এক জায়গাতে। তো আমি ভাবলাম আপনাদের সাথে সেটা আজকে একটু শেয়ার করে আসি। আর ওমিক্রনের কেসটা কিন্তু আসলে সব জায়গাতেই প্রায় বেড়ে গেছে, সো বাইরে বাইর হলে মাস্কটা পরে বাইর হওয়াটাই ভালো। হাঁটলে কিন্তু দেখতেই পাচ্ছেন যে অনেক অনেক স্নো এখানে। সো এই জন্য মানুষের যে ফুট স্টেপসগুলো আছে এখানে, সেগুলো দিয়ে যাওয়াটাই ইজি মনে হয়। সো সেটা দিয়ে যাওয়ার ট্রাই করতেছি। একদম বাসার থেকে বাইর হলে এত স্নো। এখানে দেখলে মনে হয় বুঝতে পারতেছেন যে স্নোর আসলে ডেপথ কত। পুরা রাস্তা, যে নেইবারহুডের রাস্তাগুলো পুরাটাতেই আপনার স্নো এখনো জমে আছে। তো হেঁটে এই ফুটপাথটাতে আসলাম বাসার সামনে। তো এর আগেও ভিডিওতে যেটা বলেছিলাম যে এখানের বাসার যারা থাকে তাদের সামনে ফুটপাথ থাকলে এটা এখানের মানুষ করে যে রাস্তাটা শাবল করে ফেলে যাতে মানুষের হাঁটতে কোনো প্রবলেম না হয়। তো দেখুন এখানে কিন্তু এখন স্নোটা শাবল করে ফেলছে, কিন্তু ঠিক এখানে এখনও কিন্তু স্নো আছে, মানে এই বাড়ির মালিক আসলে স্নোটা কিন্তু শাবল করে নাই। আবার সামনে ওখানে দেখতে পাচ্ছেন কিনা, ওখানে কিন্তু আবার স্নোটা শাবল করা। সো ওই বাসার মালিক স্নোটা শাবল করছে। চারিদিকটা কিন্তু পুরো সাদা আর সাদা। এই যে এখানে আবার কোনো স্নো শাবল করা নাই। সো হাঁটতে কিন্তু আসলে কষ্ট হয় স্নোর মধ্যে। আর হ্যাঁ, উইন্টার বুটস না পরে বাইর হলে তাহলে আর কিছু বলার নাই, অনেক ঠান্ডা। বাসার এই জায়গাটা দেখলে বুঝতে পারবেন যে কতটা স্নো পড়ছে, কতটা স্নো জমা হয়েছে। তো চলুন আর একটু হেঁটে আসি, মেইন রোড পর্যন্তই খালি যাব, বেশি দূর আর আজকে হাঁটতে যাব না, কারণ এই স্নোর মধ্যে হাঁটাটা আসলে খুব কষ্ট। তো আমারও একটু মনে হলো যে বাইরে বাইরে হয়ে দেখি কি অবস্থা, তো তাই ভাবলাম আপনাদের সাথেও সেটা শেয়ার করি। চারিদিকটা খালি সাদা আর সাদা, মানে এত স্নো পড়ছে। যখন অনেক স্নো জমে যায় আর বিশেষ করে ফুটপাতে, আর নেবাররা যখন স্নো ক্লিন না করে, তখন আসলে আমাদের উচিত এরকম আগে মানুষ যেদিক দিয়ে হেঁটে গেছে সেখান দিয়েই হেঁটে যাওয়াটা। না হলে আসলে ফ্রেশ স্নোতে এখানে যদি পা দেন, আপনার পা কিন্তু অনেক ভিতরে ঢুকে যাবে। সো ওখান দিয়ে হাঁটাটাও অনেক কষ্ট হবে। সো এদিক দিয়ে হাঁটাটাই মানে ভালো। এই গাছগুলোতে অনেক স্নো জমে গেছে, বাট এই গাছের উপরে স্নো জমে গেলে সেটা দেখতে কিন্তু আসলে খুব সুন্দর লাগে। এটা একটা বিশাল পার্কিং লট, আর যেহেতু এখানে কার ঢুকবে আর ঢোকার সময় অনেক সময় স্লিপ কাটতে পারে, সো এখানে স্নো শাভেলের গাড়ি এসে স্নোটা শাভেল করে দিয়ে গেছে আর ওখানে পাইল করে রাখছে স্নোগুলোকে শাভেল করে। হাঁটতে হাঁটতে মেইন রোডে চলে আসলাম, আর এখানে এসে এদিকে দেখলাম যে এখানে স্নোগুলা জমে, মানে এত টেম্পারেচার কম যে এখানে জমে মানে আইসের মতো হয়ে গেছে, আর এই যে স্লিপ কাটতেছে অনেক। মেইন রোডটা কিন্তু এখানে নিয়ম যে পুরোপুরি সকাল হওয়ার আগেই ক্লিন করে ফেলা স্নো পড়লে। আর কিন্তু তারপর অনেক গাড়ি চলতে চলতে দেখুন এরকম ব্ল্যাক আইস হয়ে গেছে, আর এই ব্ল্যাক আইসে কিন্তু গাড়ি চালানোটা খুবই রিস্কি, গাড়ি স্কিড করে অনেক। তো চলুন অল্প কিছুক্ষণ একটু মেইন রোডে হেঁটে দেখে আসি কী হচ্ছে। যেহেতু এই ফুটপাথটা মেইন রোডের পাশে, এখানে কিন্তু সব স্নোই প্রায় ফুটপাথের উপরে সব স্নোই কিন্তু শাবল করে ফেলছে, কিন্তু তারপরে টেম্পারেচার এত কম যে এখানে আইস জমে আছে। প্রত্যেকটা জিনিসের উপরে এত স্নো জমা। দেখতে দেখতে বাসার পাশে আর4 বাস স্টেশনে চলে আসলাম। তো আর ভাবতেছি যাব না, এখন আবার বাসার দিকে ব্যাক করি। চলুন, এটা একটা বসার চেয়ার, দেখুন কত সেন্টিমিটার স্নো জমা হয়ে গেছে এখানে। যেহেতু একদম মেইন রোডের পাশে, সো অনেক সাউন্ড গাড়ির, আশা করি শুনতে প্রবলেম হবে না। স্নো পড়লে ভোরে বড় বড় স্নো শাভেল করা ট্রাক দিয়ে এই মেইন রোডের বা হাইওয়ে থেকে স্নো সরায় এমন সাইডে রেখে দেওয়া হয়। আবার হাইওয়ের পাশের ফুটপাতেরও স্নো সরায় সাইডে রাখা হয়, তো রাস্তার পাশে এমন বড় বড় স্নোর স্তূপ জমে যায়।
সামনের দিকে আগাতে আগাতে দেখলাম ভ্যাঙ্কুভারের মধ্যে যে বাস ট্রেন চলে সেটা যে কোম্পানির আন্ডারে মডারেট করা হয় ট্রান্সলিংক, তাদের গাড়ি রাখা। উপরে যে ইলেকট্রিক তারগুলা দেখছেন এগুলোর সাথে ভ্যাঙ্কুভারের সব বাস কানেক্টেড থেকে চলাচল করে। তারগুলাতেও স্নো জমছে, আর ট্রান্সলিংকের লোক এখানে দেখে মনে হচ্ছে কোনো প্রবলেম হয়েছে তারগুলাতে। মেইন রোডে এদিকে দেখলাম আকাশটা গ্রে কালারের, একটু অন্ধকার হয়ে আছে, আর ঠিক তার পাশেই আমার নেইবারহুডে আকাশটা অনেক ব্রাইট। তো মেইন রোড থেকে আবার আমার নেইবারহুডের গলিতে চলে আসলাম, আর ঢুকতে ঢুকতে আবারও সেই জায়গাটা স্লিপ খেলাম, কারণ এখানে স্নো জমে পুরো আইসি হয়ে গেছে জায়গাটাতে। বাইরে যে টেম্পারেচার খুব ড্রপ করছে তাও না, বাইরে এখন -2, বাট ফিলস লাইক -4। ভ্যাঙ্কুভারে আসলে এত স্নো অনেক বছরই পড়ে নাই, আর এখানে বছরে 2 সপ্তাহের মতো নাকি ঠান্ডা পড়ে, কিন্তু এবছর দেখতেছি মানে গত বছর এবছর মিলায় যে ঠান্ডা পড়লো আসলে এতটা এখানে পড়ে না। আর ভ্যাঙ্কুভারে যেহেতু তেমন একটা ঠান্ডা বা স্নো পড়ে না, সো এখানে যেদিন স্নো পড়ে সেদিন আসলে বাস ট্রেন ইভেন মানুষ বাইরে যে গাড়িও কম চালায়, কারণ সবার আসলে এখানে উইন্টার টায়ার থাকে না। আর ভ্যাঙ্কুভারের বাসগুলো যেমনটা বলতেছিলাম যে ইলেকট্রিসিটিতে চলে, সো ওখানে বাসেরও অনেক সমস্যা হয় চলতে। আর ট্রেন লাইনে স্নো পড়লে তখন তো আসলে চালানোটাও সম্ভব হয় না। সো একটু আগে যেটা শুনলাম যে ট্রেনগুলো এখন চলতেছে না, তো পজ করে রাখা হয়েছে। কেলোনাতে যখন ছিলাম তখন আসলে কেলোনাতে প্রায় 2-3 মাস স্নো পড়তো টানা প্রত্যেক বছরই, সো ওরা প্রিপেয়ার্ড থাকতো। ওখানের বাস বা ওখানের সবারই প্রায় গাড়িতে স্নো টায়ার থাকতো, সো ওদের চলাচলেও তেমন কোনো প্রবলেম হতো না। কিন্তু ভ্যাঙ্কুভারে স্নো পড়লে ভ্যাঙ্কুভার আসলে অচল হয়ে যায়। এই স্নোর উপর দিয়ে হাঁটা আর ঠান্ডার মধ্যে কথা বলতেও আসলে অনেক কষ্ট লাগে। আর গাড়ি খোলার উপরেও দেখুন কতটা স্নো জমে গেছে, এগুলো আসলে তোলাটা অনেক কষ্টের। বাসার সামনে এরকম অবস্থা, পুরো কেকের মতো। কতটা স্নো জমছে দেখলে আসলে বুঝতে পারতেছেন আশা করি। তো হাঁটতে হাঁটতে বাসায় চলে আসলাম। আজকের ভিডিওটা খুব ছোট, আর আমি জাস্ট বাইরে যে বাইরের কন্ডিশনটা দেখে আসতে চাচ্ছিলাম, আর ভাবলাম আপনাদেরকেও একটু সাথে নিয়ে যাই। তো আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে ভিডিওটাতে লাইক দিতে ভুলবেন না, আর আমার চ্যানেলটাতেও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার খুব শীঘ্রই দেখা হবে, সেই পর্যন্ত ভালো থাকবেন, বাই।